চলছে আমাদের শনিবারের সাত সকালের সুর, কথায় সুরের নজরুল, নিবেদনে আমাদের সঙ্গে অর্থাৎ চ্যানেল ওয়ানের সঙ্গে বাংলাদেশের পাশরই একটি নজরুল চর্চা কেন্দ্র। আমরা শনিবারটায় অন্য রকমভাবে আপনাদের সঙ্গে সময় কাটাই, যে গানের সঙ্গে আমাদের ছোটোবেলা থেকে নিঃশ্বাস প্রশ্বাসে বেড়ে ওঠা, এবং সেই গানগুলো কখনো আলাদা করে শিখতে হয়েছে এরকমটা নয়, অনেক বড় হয়ে হয়তো আমরা সেই গানগুলো শিখেছি, কিন্তু তার আগে থেকে এই গানগুলো আমাদের শিরায় উপশিরায় প্রবাহিত। তেমনই কিছু গান দিয়ে সাজানো আজকের সকাল। আমার খুব প্রিয় বন্ধু সুতাপার কাছে চলে যাই পরবর্তী গানের জন্য। মানে এমন তোমার তোমার কথা শুনলেই আমার মনে হয় যে রবীন্দ্রনাথের গানে আছে না, যে নিজের মনে যাহাই বকি গান হয়ে যায়, নিজের মনে যাহাই বকি, মানে ও কথা বললেও না গান হয়ে যায়। আমি খালি হাঁ করে তোমাদের সবার শুভেচ্ছায়, বাবা মার এবং ঈশ্বরের আশীর্বাদ যে এখনো পারছি, জানি না কতদিন পারবে। তবে কি বলতো, মনে হয় আমাদের এই যে আজকে যেখানে আমরা এই চ্যানেলটায় বসে আমরা যে গান বাজনাটা করছি, ওদিকে দুজন রয়েছেন, তুমি রয়েছো, আমি রয়েছি, এই গান বাজনাটা বেঁচে থাকাটা ভীষণ জরুরি অবশ্যই, এবং সেই দায়িত্ব নিয়েই তো আমাদের এই আসর সাজানো। এবং শুধু আমরা চারজন না, নেপথ্যের কারিগর অনেকে রয়েছেন, যারা না থাকলে কিন্তু আমাদের আপনি দেখতেই পাবেন না। সবাইকে অসীম কৃতজ্ঞতা যে আমাকে আজকে এখানে তোমরা বলেছো এই ধরনের গান গাইবার জন্য, ভালো লাগছে। জাগো হে রুদ্র, জাগো রুদ্রাণী, কাঁদে ধরা দুঃখ জড় জড়, জাগো গৌরী, জাগো হরু, জাগো হে রুদ্র, জাগো রুদ্রাণী, কাঁদে ধরা দুঃখ জড় জড়, জাগো গৌরী, জাগো হরু, জাগো হে রুদ্র, জাগো রুদ্রাণী, কাঁদে ধরা দুঃখ জড় জড়, জাগো গৌরী, জাগো হরু। গ্রাসিল বিষ লোভ দানব, হাহাকারে কাঁদিছে মানব, গ্রাসিল বিষ লোভ দানব, হাহাকারে কাঁদিছে মানব, বাজিছে শ্মশানে রোদনে বোধন, বাজিছে শ্মশানে রোদনে বোধন, এসো হে শ্মশান সন্ধর, জাগো গৌরী, জাগো হরু, জাগো হে রুদ্র, জাগো রুদ্রাণী, কাঁদে ধরা দুঃখ জড় জড়, জাগো গৌরী, জাগো হরু। সহিতে পারি না অত্যাচার, লহ হে অসহ ধরার ভার, সহিতে পারি না অত্যাচার, লহ হে অসহ ধরার ভার, শস্য
শূল খড়গ ধরো ধরো জাগো গৌরী জাগো হরো জাগো হে রুদ্র জাগো রুদ্রাণী কাঁধে ধরা দুঃখ জড়ো জড়ো জাগো গৌরী জাগো হরো জাগো হে রুদ্র জাগো রুদ্রাণী। প্রকৃতির দুহিতা আমাদের মা, তাকে কখনো মা হিসেবে দেখি, তাকে কখনো মা হিসেবে, মেয়ে হিসেবে, জায়া হিসেবে, কত তার রূপ। আর এই মুহূর্তে যিনি অপেক্ষা করছেন টেলিফোনে, তিনি কি বলবেন একটু শুনে নেব। নমস্কার, নমস্কার, শুভ সকাল। নমস্কার সংযুক্তাদি। হ্যাঁ, স্নেহাশিস, স্নেহাশিস বলছি হাওড়া বাজার। বলো বলো, কেমন আছো বলো? খুব ভালো আছি। সুতপাদি এরকম গান শুনে আর খারাপ থাকার কোনো ব্যাপার নেই। সেই সেই আর সুতপাদি তো শুধু শিল্পী না, তিনি মানে একটা প্রজন্মকে তৈরি করছেন। একেবারে। আর সুতপাদির মতো শিল্পীরা যত আমাদের সঙ্গে থাকেন, ততই যেন মনে হয় বাংলা গান সমৃদ্ধ হয়। আর সেটা নজরুল লিখে পাইছি, নজরুলগীতি শিল্পীর কণ্ঠে আমি আগেও শুনেছি। আসলে সুতপাদির মতো শিল্পীকে অনুভব করতেও যেন কিরকম লাগে। তবুও কিছু কিছু গান যেগুলো আমার মনে হয় সুতপাদিকেই অনুরোধ করা যায়, সেইটা মাথায় রেখে দুটো গানের কথা বলছি। অনেকদিন শুনিনি। আমার আপনার যে আপন হৃদয় কবিতারে আমি আপনার, আর একটা ছোট্টদের গান বলছি যদি সম্ভব হয়। মুখ জাহান সিন্ধু নদীতে ভেসে এলো। খুব ভালো লাগবে। ভালো থাকবে দুজনেই। অবশ্যই ভালো থাকতে হবে সকলকে। আর গান থাকলে তার থেকে বেশি করে ভালো আমাদের আর কিছু রাখতে পারে না, বলো? একদম, একদম। চলো গান শুনি। চেষ্টা করবো আমি, উনি যেটা বলেছেন একটা যদি শোনাতে পারি। এবারে ভৈরবীতে কি অপূর্ব একটা কম্পোজিশন, মনে হয় যেন বিশ্ব দেবতা, হ্যাঁ, প্রকৃতি দেবতা, বিশ্ব দেবতার রূপ। হে চির সুন্দর বিশ্ব চরাচর তোমারি মনোহর রূপের ছায়া, হে চির সুন্দর বিশ্ব চরাচর তোমারি মনোহর রূপের ছায়া, রবি শশী তারকায় তোমারি জ্যোতি ভাই, রবি শশী তারকায় তোমারি জ্যোতি ভাই, রূপে রূপে তব অরূপ কায়া, হে চির সুন্দর বিশ্ব চরাচর তোমারি মনোহর রূপে ছায়া।
ভাঙা গড়া নীতি নব দুঃখ শোক বেদনা শ্যামল পল্লব সাগর তরঙ্গে তব রূপ লাবণী দুলে ওঠে রঙ্গে শ্যামল পল্লব সাগর তরঙ্গে তব রূপ লাবণী দুলে ওঠে রঙ্গে বিহগের কণ্ঠে তব মধু কাকলি বিহগের কণ্ঠে তব মধু কাকলি মায়াময় শতরূপে বিছাও মায়া হে চির সুন্দর বিশ্ব চরাচর তোমারি মনোহর রূপে ছায়া হে চির সুন্দর বিশ্ব চরাচর তোমারি মনোহর রূপে মায়া। দেখো এই যে আমাদের পাঞ্জাবের যে হিরের যে সুর, আমি কথাটা গাইছি না, তাহলে কবিকে অবমাননা করা হবে। আ ডা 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 আ ডা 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 আ। এই যে কোমল রে শুদ্ধ রে যে জায়গাটা এবং ভৈরবী একটা পিওর, এটাও কিন্তু কাজী সাহেবের একটা বিশাল দিক আমার কাছে, কারণ তার গানের মধ্যে রাগরাগিনীর এমন নির্যাস লুক্কায়িত আছে, এমন নির্যাসকে তিনি রেখে দিয়েছেন তার গানের মধ্যে যে মানে অনন্ত অনন্ত একটা সাগর। সত্যি কথাই, মানে অ্যারোমা ছড়িয়ে পড়ছে একদম। চারদিকে। এবং দেখো এই গানটার মধ্যে, কথার মধ্যে তুমি যদি দেখো, হ্যাঁ। সুরের দিকটা তুমি বললে, কথার মধ্যে দেখো আমরা যে প্রকৃতি পুজো, কলাবউ স্নান, আসলে তো প্রকৃতির পুজো, একদম, তাই না? একদম। এবং প্রকৃতির মধ্যে যে ঈশ্বরের বাস, আসলে সেখানে প্রকৃতিকে যদি ঈশ্বর রূপে আমরা দেখি তাহলে প্রকৃতিকে আরো সুন্দর করে রাখতে পারবো। আমরা প্রকৃতিকে ভালোবাসি বলি, অথচ যেখানেই বেড়াতে যাই সেখানেই এটা ওটা ফেলে আসি। হ্যাঁ, এমনকি এভারেস্টেও আমরা খবর পাচ্ছি, একদম। বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও সেসব ছবি ছড়িয়ে পড়ছে। এই জায়গাগুলো না আমার হয়তো এখানে বলার কথা নয়, কিন্তু এই স্রষ্টারা দেখিয়ে দিয়ে গেছেন পথ। একদম। হ্যাঁ, কিন্তু আমরা গান গাইছি, আমরা তাদের উপলব্ধির জায়গাতে আনতে পারছি না। কিন্তু তুমি একটু আগে মায়ের কথা বলছিলে যে মা যেভাবে ভাবতে শিখিয়েছেন, আমরা যদি সেভাবে একটু শিখি, মানে সেটাই ভাবতে পারি, তাহলেই বোধহয় জীবনটা এত জটিল হয় না, অনেক সহজই আর ছন্দে আমাদের জীবন কাটতে পারে। একেবারেই তাই। অনেকদিন পরে তোমার সাথে কথা হচ্ছে তো কত কি মানে সমৃদ্ধ হই আমরা। তুমি বলেছো। দেখো আমি কথা বলছি, এই যে কবিজি লিখেছেন হে চির সুন্দর বিশ্ব চরাচর, শ্যামল পল্লব সাগর তরঙ্গে তব রূপ লাবণী দুলে ওঠে রঙ্গে। তারপর বলছে বিহগের কণ্ঠে তব মধু কাকলি মায়াময় শতরূপে বিছাও মা। তাহলে তো এই যে দেখো, সত্যি সত্যি আমরা যদি সেইভাবে প্রকৃতির কাছে যখন যাই, এই গানগুলোর ভাষাগুলো বুঝলেই কিন্তু আর আমরা কোথাও ওই নোংরা ফেলতে পারবো না। ঠিক তাই। আমাদের মনের যত ক্লেদ দূর হবে এই গানের মধ্যে দিয়ে, গানকে যদি একটু উপলব্ধি করতে পারি। চলো পরের গান শুনি। এই গানটি আমার ভীষণ একটা বান্দিশ, অ্যাকচুয়ালি কবি অনেক বান্দিশকে ভেঙেছেন। হ্যাঁ, কিছু কিছু কবির গান আছে যেগুলো একেবারেই বান্দিশ, 4 লাইনের গান আছে ওনার। তো এটা পারদীপ রাগে 3 তালে, খুব সুন্দর একটা। প্রথম প্রদীপ জালো, প্রথম প্রদীপ
আশার আলো আধার ঘিরে, আশার আলো আনো তোমার গৃহের জ্যোতি, প্রথম প্রদীপ জালো, প্রথম হেরিয়া তোমার আখির আলোক, হেরিয়া তোমার আখির আলোক, বিষাদিত সাজ পুলকিত হোক, হেরিয়া তোমার আখির আলোক, বিষাদিত সাজ পুলকিত হোক, যেন দূরে যায় তব সুখ শোক, যেন দূরে যায়, যেন দূরে যায়, যেন দূরে যায় সব দুঃখ শোক, তব শঙ্খরাগ শুনি হে সতী, প্রথম প্রদীপ জালো, প্রথম প্রদীপ। কাঁকন পরা তব শুভকর মুখর করুক এ নীরব ঘর, কাঁকন পরা তব শুভকর মুখর করুক এ নীরব ঘর, এ গৃহে আনুক বিধাতার বর, তোমার মধুর প্রেম আরতি, প্রথম প্রদীপ জালো, প্রথম প্রদীপ, প্রথম প্রদীপ, প্রথম প্রদীপ একেবারে সন্ধ্যের রাগ, কিন্তু আমার খুব মনে হয় যেন ভাগ্যিস এই গানগুলো আছে, তাই এই রাগগুলোকে আমরা যে কোনো সময় শুনতে পাচ্ছি, মানে একদম। একেবারেই চলনের মধ্যে তাই। পরদীপ রাগ পরিপূর্ণভাবে রয়েছে। আসলে কি হয়েছে, মানে মানুষেরও এখন জীবনের এত জটিলতা, এত প্রত্যেক এত দ্রুততম প্রাণী হয়ে গেছি আমরা, তো রাগরাগিনীও যখন আমরা কোনো কনসার্ট দেখি কয়েকটা রাগের মধ্যেই সবাই ঘোরাফেরা করেন, ওস্তাদ পণ্ডিতরা চেষ্টা করেন, কিন্তু এখন তো সেই জায়গাটা কমে এসেছে। বিশেষত আমার যেটা খুব মনে হয়, কিছুদিন আগে স্নিগ্ধর সঙ্গে কথা হচ্ছিল যে সন্ধ্যেবেলায় আসরগুলো হয় বা হয়তো হোল নাইট হলো, কিন্তু তখন ওই সময়ে বাঁধা রাগগুলোই আমরা ছাড়া আর কিছু হয় না, বিশেষ করে বিকেলের রাগ বা ধরে নাও দুপুর বেলার যে রাগগুলো সেগুলো হয় না, হয় না, সত্যি একেবারেই তাই, একদমই তাই। এরপরে কি শোনাবে বলো? এটাও শিউলি সরকার গেয়েছিলেন 1936 সালে, খুব সুন্দর একটা গান, আমার বাবা এই গানটা খুব ভালো গাইতেন। আচ্ছা, তা বাবাকে উৎসর্গ করে আজকে এটা গাই। আমার ঘরে মলিন দীপালোকে জল দেখেছি যেন তোমার চোখে, আমার ঘরের মলিন দীপালোকে জল দেখেছি যেন
চোখে আমার ঘরের মলিন দীপালোকে জল দেখেছি যেন তোমার চোখে বলো পথিক বলো বলো কেন নয়ন চলো চলো বলো পথিক বলো বলো কেন নয়ন চলো চলো কেন শিশির টলমল কমল পুরকে আমার ঘরের মলিন দীপালোকে তোমার হাসির তরিত আলোকে মেঘ দেখেছি তব মানস লোকে তোমার হাসির তরিত আলোকে মেঘ দেখেছি তব মানস লোকে তোমার হাসির তরিত আলোকে চাঁদনি রাতে আনো কেন পুবের হাওয়ায় কাঁদন হেন ধুলি ঝড়ে ডাকলো যেন ফুলেল বসন্তকে আমার ঘরের মলিন দীপালোকে জল দেখেছি যেন তোমার চোখে আমার ঘরের মলিন দীপালোকে। ভিজুয়াল একটা এফেক্ট আছে না গানটার মধ্যে, এবং কবি কত মানে কাব্যসঙ্গীতের মধ্যে যদি ঢুকে পড়ি না তাহলে মনে হবে কি আমরা শুনতেই থাকি এবং বিস্ময়ের পরতের পর পরত আমরা ভুলে যাই যে কিভাবে এত ঘাত প্রতিঘাতের মধ্যে জীবন যার কেটেছে তিনি কিভাবে এইভাবে জীবনকে সুন্দর করে দেখতে শিখেছিলেন, আমাদেরকে এখনো শিখিয়ে চলেছেন এবং প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত আমরা তার কাছে ঋণী। তার কথায় তার গানে ফিরব, কিন্তু এই মুহূর্তে আবারও সময় একটা ছোট্ট বিরতি, আসছি ফিরে এক্ষুনি।